হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি টয় ট্রেন স্টেশনে। এখান থেকে আমরা যাব ঘুম। তো ওখানে অবধি আমি তো একদম উইন্ডো সিটে বসেছিলাম। উইন্ডো সিট থেকে জাস্ট আমরা এমন এম্বারাসিং লাগলো, যেটা হলো আমাদের সিটগুলো পড়েছিল উল্টো দিকে আর আমরা যাচ্ছিলাম উল্টো দিকে। বাইরে তো শুধু শহর দেখছিলাম আর রেল লাইন দেখছিলাম। কিছুক্ষণ পরে গাছপালা এগুলো দেখলাম, সব দেখলাম। খুব মজা হলো। বাইরেটা দেখতে দেখতে বোর হয়ে গেলাম। ধীরে ধীরে বাড়ি ঘর গাছপালা এগুলোই দেখলাম। আর কাঁচ ওপর দিয়ে মোনাস্ট্রিটাও দেখা যাচ্ছিল, খুব মোনাস্ট্রি। আমরা যাব বলে ওপর দিক দিয়ে অনেক কিছু দেখলাম। রেল লাইনটাও দেখলাম। অনেকক্ষণ ধরে পাহাড়ে ঘোরাঘুরি করে ব্রিজের নিচে দিয়ে গেলাম। তারপরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে পৌঁছে গেলাম যেখানে অনেকগুলো লোক ছিল। ট্রেন থেকে নামার পরে